করে মাত্র 10 মিনিট। যাদের প্রোডাক্টটা দেখার ইচ্ছা আছে চাইলে কিন্তু বাসা বাড়িতে কিংবা রেস্টুরেন্টে তাও কিংবা বটি দিয়ে কুচি করে কাটতে যান আপনাদের হাত যাবে। যদি কাটেন আমার এই মেশিনের মাধ্যমে 5-10 পিস করে কাঁচামরিচ দিবেন আর মেশিনটার ভিতরে দিয়ে এভাবে চাপ দিবেন। খুবই দ্রুত এবং অল্প সময়ে কাঁচামরিচটাকে এভাবে আপনারা কুচি করে কাটতে পারেন। শুধু কাঁচামরিচটাকে কাটবেন না, দেখেন যারা বলে এ ধরনের পেঁয়াজটা কাটতে গেলে চোখ চলে, চোখ থেকে অপরে কান্নার মতো পানি পড়ে। প্রথমে পেঁয়াজটা এরকম গোল গোল পিস হবে। যারা ভর্তা ভাজি মাংস বোনায় ব্যবহার করতে চান, যারা ভর্তা ভাজি মাংস বোনায় ব্যবহার করতে চান, মেশিনের মধ্যে পেঁয়াজটাকে আরেকবার এভাবে চাপ দিবেন, তাও কিংবা বটি লাগবে না, এভাবে পেঁয়াজটাকে কুচি করে কাটতে পারেন। শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, ধনিয়া পাতা কাটবেন না, দেখেন যারা বলে ক্যারেট, ভেন্ডি, উস্তা, লাচ্ছি, বরবটি, সিম যে কোনো সবজি থেকে আপনারা সবজিটাকে ভাজি করতে চান, মেশিনটার মধ্যে এভাবে চাপ দেবেন। ক্যারেট, ভেন্ডি, উস্তা, লাচ্ছি, বরবটি, সিম যে কোনো সবজি থেকে এভাবে আপনারা সবজিটাকে ভাজি করতে পারেন। অনেকে বলে থাকে একটু কেন কাটাচ্ছি, তাহলে আমরা সবজিটাকে সিলবো কিভাবে? যারা বলেন ছোট কিংবা বড় যে কোনো সবজিকে সিলতে চান, এই মেশিনের উপরে একটি অপশন আছে, লাউ, মিষ্টি কুমড়া, আলু, কচু, সিম যে কোনো সবজিকে ধরে টান দিবেন, সবজিটাকে এভাবে আপনারা সিলতে পারবেন। শুধু সবজিটাকে সিলবেনই না, দেখেন যারা বলেন শসা থেকে সালাদ করবেন, গাজর থেকে সালাদ করবেন, লাউ বটি দিয়ে কাটতে গেলে ছোট বড় বিভিন্ন সাইজ হয়, মেহমানদের সামনে দিতে পারেন না, শসা, গাজর, টমেটো মেশিনটার মধ্যে দিয়ে এভাবে চাপ দিবেন, শসা থেকে সালাদ হবে, গাজর থেকে সালাদ হবে। এখানে অনেকে বসে আছে যারা হয়তো ভাই সালাদটাকে গোল করে না, কেউ চায় কুচি করে খেতে। যারা কুচি করে খাবেন এই সালাদটাকে মেশিনের মধ্যে আরেকবার দিয়ে এভাবে চাপ দিবেন, এভাবে সালাদটাকে আপনারা কুচি করে কাটতে পারেন। আরো যারা দেখতে চান, আপনাদের হাতে স্মার্টফোন আছে, আপনারা ইউটিউব থেকে ভেজিটেবল কাটার মেশিন সার্চ করলে দেখতে পারেন কত রকমের সবজিকে সিলা যায় এবং কাটা যায়।